অ্যামাজন জঙ্গল নিয়ে অবাক করা কিছু তথ্য। নাম্বার 1, অ্যামাজন জঙ্গলের সাইজ এতটাই বড় যে ইন্ডিয়ার মতো দুটি দেশকে এই জঙ্গলে রাখলেও আরো ফাঁকা জায়গা থাকবে। নাম্বার 2, অ্যামাজন জঙ্গলে 40,000 প্রজাতির গাছপালা, 13,000 প্রজাতির পাখি, 3,000 প্রজাতির মাছ, 430টি স্তন্যপ্রায়ী প্রাণীর প্রজাতি এবং প্রায় 2.5 লাখের মতো পোকামাকড়ের প্রজাতি এই জঙ্গলে বসবাস করে। নাম্বার 3, অ্যামাজন জঙ্গলে 4 বিলিয়নেরও বেশি গাছ রয়েছে এবং এই গাছগুলো এত বড় আর এতটাই ঘন হয় যে সূর্যের আলো অব্দি মাটিতে পৌঁছাতে পারে না। নাম্বার 4, অ্যামাজন জঙ্গলে প্রায় 120 ধরনের বিষাক্ত ব্যাঙ পাওয়া যায়। এই ব্যাঙগুলোকে দেখতে তো অনেক সুন্দর লাগে, তবে এই ব্যাঙগুলোর শরীরে 10 জন মানুষকে মারার জন্য যথেষ্ট বিষ রয়েছে। বন্ধুরা, এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।